এখন কটা বাজে? 2:16, 2:16 মাছ। সোহেনদা একবার একটু হালকা করে চাগিয়ে দাও না মাছের সাইজ। এইদিক দেখো না সুবিধা হবে। টাকা একটু ঠিক আছে, আর করতে হবে না, মোটামুটি কিলো 40 মাছ হয়ে যাবে। দুটো পাল্লার তাই তো নাকি? একটা পাল্লার ওপর, একটা ওই পাল্লার গায়ে গায়ে, তাই তো? ঠিক আছে। পাল্লাই দুটো। যাবে? হ্যাঁ হ্যাঁ, একটা ভিডিও করে ছাড়, হ্যাঁ ভিডিও করে ইউটিউবে ছাড়ার জন্য। ঠিক আছে। আচ্ছা মোটামুটি খাবার মাছটা হয়েছে। ঠিক আছে। চ্যানেল দাদা আপনি এটা দেখতে পারেন, উজ্জ্বল ফিশিং ভিডিও। এটা উজ্জ্বল দাকে পাঠাবো। ফিশিং এর সাথে আরেকজন উজ্জ্বল দা থাকেন, বেটে করে একটু, হ্যাঁ একটু মোটা সোটা। ঠিক আছে, ওনাকে পাঠানো হবে। ঠিক আছে, হ্যাঁ যোগাযোগ আছে, এই মাছ ধরা সূত্রেই যোগাযোগ ওনার সাথে। ঠিক আছে। সিটে লোক নেই সেটা দেখতে হবে, যে একটা সিটে মাছ কি শিখে ওইভাবে সিটে ঘুরে ঘুরে দেখা যায়। না না খুব ছোট। ছোট কি গো কাকা, এ তো মোটামুটি কেজির। মাছের রংগুলো দুর্ধর্ষ রং, একদম অরিজিনাল রুই মাছ। ল্যান্ডিংটা করে দাও না গো নাকি? শিকারির খাবার। এক কিলো সময়ও নেই, আবার কখন তুলবে গো? আপনার পুকুর কি বার চলে? রবিবার আর মঙ্গলবার। কি কি টোপ? অল টোপ। টাইম 5টা থেকে 5:30 পর্যন্ত। মানে সকাল 5টা থেকে বৈকাল 5:30 পর্যন্ত। 5:30 পর্যন্ত। ক গাছ আছে? 4 গাছ। 4। পাশের মূল্য নিয়েছে 25,000 টাকা। মানে 2,500 টাকা আপনার পুকুরে পাস, তাই তো? আচ্ছা, মাছ কিরম খেলো? 6 নম্বর সিটে 50 কিলোর উপরে মাছ খেয়েছে। আচ্ছা, আর বাদ বাকি দিনের রেজাল্ট কিরম ছিল? ভালো মাছ খাচ্ছে আপনার পুকুরে, তাই তো? মাছ খাচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বার? ঠিক আছে, আর আপনাকে ফোন করলে ফোনে পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, মাছ আপনাদের একটু বড় দেখানো হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, মাছ একটু বড় দেখানো হবে তো? ঠিক আছে। 1 কিলো 200।
ঠিক আছে। এই সব ভিডিও একসাথেই অ্যাড হবে, তোমরাও দেখতে পাবে ইউটিউবে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো করা হচ্ছে। মাছ দাদা কিরম খাচ্ছে? হ্যাঁ, প্রচুর মাছ খাচ্ছে, ঝড়ের গতিতে মাছ খাচ্ছে। শিকারীরা? শিকারীরাও খুশি, 50 কিলো করে মাছ ধরেছে। হ্যাঁ, এখনো অনেক টাইম বাকি, আরো মাছ খাবে, 10-15 কিলো হতে পারে। আচ্ছা, সকাল থেকে মাছের রেজাল্ট ভালোই। হ্যাঁ, খুব সুন্দর মাছ। সবাই আসছে, মাছ পাচ্ছে তো? হ্যাঁ, সবাই মাছ পাচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে। এই যে দাদা আমাদের ছিপ ফেলছে, আপনি কিছু বলবেন? না, আমার এখন কিছু বলার নেই, না, এখন তবুও? ব্যস্ত আছি। না, এখন ব্যস্ত আছি না। মাছ প্রচুর খেয়েছে না? প্রচুর মাছ খেয়েছে, খাবার টাইম পাইনি। দাদা বলছে আজকে ভাত আমি খেতে পারিনি, বুঝতে পারছেন তো? মাছ সকাল থেকে দাদা সরঞ্জাম মোটামুটি ভালোই দেখতে পাচ্ছেন। এই, দেখো পুকুরওয়ালা নিজেই মাছ খেলাচ্ছে, মানে শিকারি আর টাইম পাচ্ছে না, টোপ গাঁচ্ছে। কাকে ল্যান্ডিংটা দেবো? ল্যান্ডিংটা নিয়ে আসতে হবে। গেল হু করে গেল, ছোকরা চেপাওনি গেল, হবে না ডিপ। ওইদিকে জানিয়ে না, আমাকে এখানে দিতে হবে না। বন্ধুরা মোটামুটি পুকুরে ভালোই মাছ খাচ্ছে, কিন্তু আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে আপনারা টিকিট নেবেন না। আপনারা নিজের চোখে দেখবেন, ফোন করে জানবেন, যদি ভালো লাগে তবে টিকিট নেবেন। যদি মাছ না পান সেটা কিন্তু আমি কোনো দায়ী না, আর আমাকে কোনো দোষারোপ করতে পারবেন না। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। থ্যাংক ইউ।